এটা হচ্ছে আমাদের গ্লাসের, অনেকে আছে যে একটু গ্লাসের চায়, সম্পূর্ণ এসএস বডি, ভিতরে বাইরে দুই দিকে এসএস, যে পুরোটাই কয়েল আর কি, যে আলাদা কোনো কয়েল না। এটা বডিতে হাত দিলে কখনো গরম লাগবে না। এটা হচ্ছে আপনার 2 লিটার, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 2 লিটার, এটা হচ্ছে 1.8, তারপর আপনার এটা হচ্ছে 1.8, এটা হচ্ছে আপনার জেসিএল কোম্পানির, আপনার 3 বছরের ওয়ারেন্টি। কেটলিতে পানি গরম হয় মাত্র 2 থেকে 4 মিনিটে। আর এগুলোতে শুধু আপনার যে পানি গরম হবে এটা কিন্তু না, এটার ভিতরে পানি, চা, কফি, স্যুপ, নুডলস সব কিছু করতে পারবেন, এবং এগুলো সবগুলোই অটোমেটিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে বিভিন্ন ধরনের কেটলি দেখার জন্য। এগুলো সব ইলেকট্রিক কেটলি। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? জি ভাই, ভালো আছি ভাই। আপনার এখানে হিউজ পরিমাণে কেটলির কালেকশন দেখতে পাচ্ছি। জি ভাই, আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য যদি কিছু শেয়ার করতেন এগুলো সম্পর্কে। আসলে এখন শীতকাল আসতেছে তো, শীতকালের মধ্যে এখন তো আর ওই জামানা নাই বলতে গেলে চলে, যেটা ওয়াটার হিটারে পানি গরম করবে। আর কেটলিতে পানি গরম হয় মাত্র 2 থেকে 4 মিনিটে সর্বোচ্চ। আর এগুলা সবগুলোই কেটলি এরকম, যদিও আপনার মানে কর্ডলেস সিস্টেম, সবগুলো তারবিহীন, যে এরকম উঠে আপনি ইউজ করতে পারবেন, টেবিলে সার্ভ করতে পারবেন, আপনার গোসলের জন্য নিয়ে যেতে পারবেন। আর একটা কেটলি এগুলো এমন সাইজ যেগুলো আপনার একটা 50 লিটার বালতির জন্য এনাফ। এটা একটা পানি গরম করলো। আর এগুলোতে শুধু আপনার যে পানি গরম হবে এটা কিন্তু না, এটার ভিতরে পানি, চা, কফি, স্যুপ, নুডলস, মানে একটা কেটলি থাকলে রাইস কুকারের মতো এ টু জেড সব কিছু করতে পারবেন। এবং এগুলো সবগুলোই অটোমেটিক, দিয়ে দিবেন হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার নিজে উঠে এসে অন করতে হবে না, এবং আপনি নিয়ে সার্ভ করতে পারবেন। মানে জলা বা পুরার কোনো সম্ভাবনা না, জ্বলাবার কোনো সম্ভাবনা নেই। আমি আপনাকে দেখাই, এই যেমন এটা দিচ্ছেন, সবগুলোতে ইন্ডিকেটর লাইট জ্বলবে, এই যে দেখেন ইন্ডিকেটর লাইট জ্বলছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে হয়ে গেল অটো হয়ে যাবে। তারপর আপনার এই যে সবগুলো ই করে আপনি ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। এটা হচ্ছে কাচের, এটা হচ্ছে আমাদের গ্লাসের। অনেকে আছে যে একটু গ্লাসের চায়, যাতে সবকিছু দেখা যায়, একটু সুন্দর লাগে টেবিলে, অফিসিয়াল, এর জন্য আর কি এটা গ্লাসের। তারপর আপনার এখানে আরো একটা আছে, এটা হচ্ছে স্টিলের, সম্পূর্ণ এসএস বডি, ভিতরে বাহিরে দুই দিকে এসএস, ঠিক আছে? এটা হচ্ছে মানে এখানে বিভিন্ন কোম্পানির আছে, আমি সবগুলো কোম্পানির নামাইছি। এটা হচ্ছে আবার ভিতরে স্টিল, বাহিরে প্লাস্টিক, যেটা হাতে গরম লাগবে না অনেক সময় দেখা যায়। আর এগুলো সবগুলো আপনার প্লেট কয়েল, যে পুরোটাই কয়েল আর কি, যে আলাদা কোনো কয়েল না। এটা আপনার হাত বাইরে স্টিল, ভিতরে স্টিল, বাইরে প্লাস্টিক, যা বডিতে হাত দিলে কখনো গরম লাগবে না। নো রিস্ক আছে, কোনো রিস্ক নাই, ঠিক আছে? তারপরে যে এটাও আছে, এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির, এটাও সেম, বাইরে প্লাস্টিক আর ভিতরে স্টিলের। হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, একই সেম, ভিতরে বাইরে প্লাস্টিক, ভিতরে স্টিল, এই যে। জি। আর এটা হচ্ছে জেসিএল কোম্পানির, এটা আপনার ভিতরে স্টিল, বাইরে স্টিল, দুই দিকে স্টিল। এটা উপরে শুধু প্লাস্টিকের ঢাকনা। হ্যাঁ, উপরে শুধু প্লাস্টিকের ঢাকনা, ভিতর বাইরে দুই দিকে স্টিল। এটা হচ্ছে নোহা কোম্পানির, এটা হচ্ছে আবার বাইরে প্লাস্টিক, ভিতরে স্টিল। জি। আর এগুলো সবগুলোই ওয়ারেন্টি আছে, কোনোটারই ওয়ারেন্টি ছাড়া নাই। কোনোটা আছে 1 বছর, কোনোটা আছে 3 বছর, কোনোটা আছে 2 বছর। কোনটার কত বছরের ওয়ারেন্টি এটা যদি একটু বলে দিতেন। এটার আছে যেমন গ্লাসের, এটা আছে 3 বছর। এটা কত লিটারের? এটা হচ্ছে আপনার 2 লিটার, এটা হচ্ছে 2.5, জি। এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 2 লিটার, জি। এটা হচ্ছে 1.8, জি। তারপর আপনার এটা হচ্ছে 1.8, এটা হচ্ছে 1.8। জি। আর কোনটার প্রাইসটা কিরকম? প্রাইসগুলো যদি বলতে চাই তাহলে যে গ্লাসের যেটা দেখতেছেন এটার দাম আসবে 1500 টাকা। জি। আর স্টিলের যেটা 2.5, এটার দাম আসবে হলো আপনার 1050 টাকা। এটার ওয়ারেন্টি কয় বছরের? এটা ওয়ারেন্টি 1 বছর। এটা হচ্ছে জেসিএল কোম্পানির, এটা হচ্ছে 1.8, জি। এটার দাম আসবে অনলি 800 টাকা। জি। অনলি 800 টাকা। এটা হচ্ছে আপনার জেসিএল কোম্পানির, এটা নিলে দাম পড়বে আপনার 1100 টাকা। জি, এটার কালারটা অনেক সুন্দর কালার। জি, এটা দামটা পড়বে 1100 টাকা। এটাও কি 1 বছরের ওয়ারেন্টি? এটা আপনার 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টি। তারপরে যে কেটলি এটা আছে, এটা 3 বছরের ওয়ারেন্টি, প্রেস্টিজ কোম্পানির, এটা দাম পড়বে 1150 টাকা। জি। এটার মধ্যে হকিন্স কোম্পানিও আছে, সেম, শুধু নামটা ডিফারেন্স। তারপরে যে মিয়াকোর এটা আছে, এটা আপনার 1.8 বা 2 লিটার এরকম হবে। এটা প্রাইস আসবে আপনার টাকা 1100 টাকা। জি। আর অরেঞ্জ কালারটা? অরেঞ্জ কালারটার দাম পড়বে 900 টাকা। 900। এটাও 1 বছর ওয়ারেন্টি। আর সবগুলো প্লেট কয়েল, আপনার এটার ভিতরে চা, কফি, স্যুপ, গ্রিন টি, এই চুদের যা কিছু করতে চান সব কিছু করতে পারবেন। এবং কফিটা বয়েলও করতে পারেন, কারণ এটা কিন্তু উতরায়, ফুল বয়েল হবে। ডিম সিদ্ধ করতে পারবেন, স্যুপ বানাতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় ভাই আপনার দোকানে না এসে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ সেটা আছে? নিতে পারবে, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, রেজিস্ট্রেশন আমাদের নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে আছে। আপনি যেভাবে খুশি আপনি এরকম যোগাযোগ করে আমাদের এখানে দেখে তারপর প্রোডাক্টটা নিতে পারেন। আর এমনি ডেলিভারির সিস্টেমটা যদি একটু ডেলিভারি বলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, এটা যা দাম থাকবে তার সাথে ডেলিভারি চার্জটা আলাদা হবে, এটা জায়গার ক্ষেত্রে বিশেষ। জি, আর ঢাকার বাইরে কি কোনো আর অ্যাডভান্স দিতে হবে? ঢাকার বাইরেতে যদি কেউ নেয় তাহলে আমাদের কিছু সংখ্যক টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা আপনারা মাল নেওয়ার সময় দিয়ে দিবেন। জি, ধন্যবাদ ভাই, আপনি সুন্দর জগগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।